গানটি হাত বদল করা হবে ডাইনা skyhawk 177 ক্যালিবার। এটা আপনার এমনিতে 177-এর থাকে হচ্ছে 20 জুল, কিন্তু এটা হচ্ছে আপনার 30 জুলের মতো ফুট পাউন্ড, 22 থেকে 23 ফুট পাউন্ডের মতো পাওয়ার আছে। নতুন দেখেন পাওয়ার শখও আছে নতুন। এটা ডাইনা skyhawk 177 ক্যালিবার। এটা এমনিতে যেগুলো বাংলাদেশে আছে 177 ওটা 20 জুলের, আর এটা হচ্ছে 30 জুলের গান। শক্তি অনেক পাওয়ারের গান, প্রায় 22-23 ফুট পাউন্ডের 13 গ্রেনের স্লাগ দিয়ে 880-90, 13.43 স্লাগ দিয়ে 880-90 মতো FPS আসে। আর এটা শুটিং করলে আপনি 50 ইয়ার্ডে প্লেটের মধ্যে প্লেট ঢুকবে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন।